কর্মব্যস্ত এই জীবনে আমরা একটু স্বস্তির জন্য হলেও প্রতিনিয়ত পুরোপুরি প্রযুক্তির উপর নির্ভরশীল। তাই তো প্রযুক্তির কল্যাণে এবারে কাপড় ধোয়ার মতো খুব কঠিন বিষয়টাকে একটু সহজ এবং সাবলীল করে তুলতেই ফেয়ার ইলেকট্রনিক্স বাজারে নিয়ে এলো AI প্রযুক্তির 8 ও 9 কেজি ক্ষমতা সম্পন্ন স্যামসাং এর ওয়াশিং মেশিন। স্যামসাং এর নতুন এই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ওয়াশিং মেশিনটি আপনার জীবনকে করে তুলবে আরো সহজ। এতে রয়েছে AI কন্ট্রোল প্যানেল, যার ডিসপ্লেতে আপনি পেয়ে যাবেন সকল ধরনের নোটিফিকেশন। এতে রয়েছে লন্ড্রি রেসিপি, যা আপনার কাপড়ের ধরন এবং রঙের উপর ভিত্তি করে আপনাকে পারফেক্ট ওয়াশিং সাইকেল রিকমেন্ড করবে। এছাড়াও আপনি টাইমও সেট করে নিতে পারবেন। স্মার্ট থিংস অ্যাপের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার প্রিয় ওয়াশিং মেশিনটি। অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন স্যামসাং এর এই ওয়াশিং মেশিনটিতে আরও পেয়ে যাবেন অটো ডিসপেন্স টেকনোলজি। এই টেকনোলজি ব্যবহারের মাধ্যমে মেশিনটি নির্দিষ্ট পরিমাণে ডিটারজেন্ট নিজের মতো করে নিয়ে নেয়, যার ফলে বেঁচে যায় অতিরিক্ত ডিটারজেন্টের অপচয়, সাথে বাঁচে আপনার খরচও। এছাড়াও এর ইকো বাবল টেকনোলজি বাতাস ও ডিটারজেন্ট পানির সাথে মিশিয়ে প্রচুর পরিমাণে ফেনা তৈরি করে। যত বেশি ফেনা, কাপড় তত বেশি পরিষ্কার হয়। এই ইকো বাবল ঠান্ডা পানিতেও ফেনা তৈরি করতে পারে, ফলে হিটারের জন্য অতিরিক্ত বিদ্যুতের প্রয়োজন হয় না। এই ওয়াশিং মেশিনের মাধ্যমে আপনি মাত্র 39 মিনিটে ফুল লোড কাপড় পরিষ্কার করতে পারবেন। 1400 RPM এর ডায়মন্ড ড্রাম প্যাটার্নে স্পিন করার সময় পানি দ্রুত ঝরে যায়, যার ফলে কাপড় পরিষ্কারের পাশাপাশি বেঁচে যায় আপনার মূল্যবান সময়ও। বিদ্যুৎ বিলের কথা চিন্তা করে আপনারা অনেকেই ভাবেন যে একটু কষ্ট করে হলেও নিজের কাপড়টা নিজেই ধুয়ে ফেলি, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, অত্যাধুনিক ইনভার্টার টেকনোলজির মাধ্যমে এই ওয়াশিং মেশিন আপনাকে দিবে বিদ্যুৎ সাশ্রয়ের সুবিধা, যার ফলে আপনি আপনার পছন্দের কাপড়টি খুব কম সময়ে অল্প পানি ব্যবহার করে ধুয়ে নিতে পারবেন। ডিজিটাল ইনভার্টার মোটর আপনাকে দিবে নয়েজলেস অপারেশন, আর এই ডিজিটাল ইনভার্টার মোটরে স্যামসাং আপনাকে দিচ্ছে 20 বছরের ওয়ারেন্টি। সাধারণ পদ্ধতিতে কাপড় ধোয়ার পর কাপড়ে থেকে যেতে পারে বিভিন্ন ধরনের ভাইরাস ও জীবাণুর সংক্রমণ। এর হাইজিন স্টিম ড্রামের নিচ থেকে উপরের দিকে বাষ্প ছেড়ে যায়, যার ফলে 99.9% জীবাণু কিন্তু ধ্বংস হয়ে যায়। তাই জীবাণু ও ভাইরাস মুক্ত রাখতে আপনি স্যামসাং ওয়াশিং মেশিনে পেয়ে যাবেন প্রযুক্তিগত সকল ধরনের সুবিধা। আমরা সবাই কম বেশি ব্যস্ত সময় পার করি, তাই তো সময়ের মূল্যটা আমাদের কাছে অনেক বেশি। হাতে কাপড় কাচার থেকে ওয়াশিং মেশিনে অনেক কম সময়ে কাপড় পরিষ্কার করা সম্ভব। আর শুধু তাই নয়, ওয়াশিং মেশিনে আপনি কাপড় দিয়ে কিন্তু গৃহস্থলের অন্যান্য কাজও সেরে নিতে পারবেন অল্প সময়ে। তাই তো আজই চলে আসুন এবং বেছে নিন আপনার পছন্দের স্যামসাং এর এই অত্যাধুনিক প্রযুক্তির ওয়াশিং মেশিনটি। সো হোয়াট আর ইউ ওয়েটিং ফর? আজই চলে আসুন ফেয়ার ইলেকট্রনিক্স এর যে কোনো স্যামসাং স্মার্ট প্লাজায় এবং বেছে নিন আপনার পছন্দের ওয়াশিং মেশিন। 0% ইন্টারেস্টে EMI এবং সহজ কিস্তি সুবিধা সহ পেয়ে যাচ্ছেন ফ্রি ইনস্টলেশন এবং ডেলিভারি। স্যামসাং, এক্সপিরিয়েন্স দ্য বেস্ট।